হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেডিসিন টিপস বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে কথা বলবো থাইবি সিরাপটা নিয়ে। থাইবি সিরাপটা বাংলাদেশের ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি তৈরি করে থাকে। থাইবি এর জেনেরিক নাম হলো আইবি এবং থাইমের নির্যাস সিরাপ। থাইবি 45 মিলিতে রয়েছে। আইবি পাতার শুষ্ক নির্যাস 37.5 মিলিগ্রাম এবং থাইমের শুষ্ক নির্যাস 50 মিলিগ্রাম। তাহলে চলুন প্রথমে থাইবি সিরাপের কাজ সম্পর্কে জেনে নেওয়া যাক। যেমন খুশখুশি কাশি উপশম করে, জমাট বাঁধা কফ তরল করে এবং জমাট বাঁধা কফ বের করে ফেলে, ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্ট দূর করে। সেবন বিধি: 6 থেকে 10 বছর শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে 3 বার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1.5 থেকে 2 চামচ দিনে 3 বার সেবন করতে হবে। এভাবে কমপক্ষে 1 সপ্তাহ সেবন করতে হবে। ভালো ফলাফল পেতে কাশি উপশম হওয়ার পরেও 2 থেকে 3 দিন সেবন করা যেতে পারে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপটি সেবনে কিছু রোগীদের ক্ষেত্রে মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, ত্বকে অ্যালার্জি, পরিপাকতন্ত্রের গোলযোগ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: এই সিরাপ সেবনকালে কোনো সমস্যা দেখা দিলে, যেমন শ্বাসের স্বল্পতা, জ্বর, উদ্যুক্ত অথবা রক্তাক্ত কফ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার: চিকিৎসকের সাথে পরামর্শ করে গর্ভাবস্থায় ও স্তনদানকালে সিরাপটি প্রদান করা যেতে পারে। সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধি শিশুদের নাগালের বাইরে রাখুন। থাইবি সিরাপটি ফার্মেসিতে 100 মিলি বোতলে পাওয়া যায়। থাইবি সিরাপের মূল্য হলো 150 টাকা। এই ভিডিওটি শুধুমাত্র মেডিসিন পরিচিতির জন্য। সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মতামত। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।